রাশিয়া বানানোর পরে 1988 সালে ইন্ডিয়ান নেভিকে দিয়েছে। ইন্ডিয়ান নেভি এটাকে 29 বছর ব্যবহার করার পরে 2017-তে এটা ডিকমিশন হয়ে গেছে। ডিকমিশনে প্রেজেন্টলি এটা একটা মিউজিয়ামে পরিণত হয়ে দর্শকের সামনে হাজির করানো হয়েছে। ঠিক আছে, এটা কার্গিল, ক্যাকটাস এবং পরাক্রম তিনও লড়াইয়ে করেছে, অ্যাটেন্ড করেছে এবং অন কমপ্লিশন অফ 29 ইয়ার্স অফ সার্ভিস ও এখানে এসে মিউজিয়াম হিসাবে দাঁড়িয়ে আছে। বিধাননগর স্টেশন থেকে নেমে যে কোনো বিশ্ব বাংলা যাওয়ার বাসে উঠে অথবা চিনার পার্ক থেকে বিশ্ব বাংলা গেটে যাবার যে কোনো বাসে উঠে বিশ্ব বাংলার গেটে নামতে হবে এবং সেখান থেকে 700 থেকে 800 মিটার দূরেই আমাদের আজকের গন্তব্যস্থল। কি সেটা? এয়ারক্রাফট মিউজিয়াম। এটি কলকাতায় চালু হয়েছে 8 জুন। এতদিন শুধুমাত্র ভাইজ্যাগেই ছিল। এটা ভারতের দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়াম। চিনার পার্ক মোড় থেকে বিশ্ব বাংলা গেটে আসতে বাস ভাড়া নেবে মাত্র 12 টাকা। এই যে দেখতে পাচ্ছ, এটা হলো বিশ্ব বাংলা গেট। এই যে দেখতে পাচ্ছ বিশ্ব বাংলায় নেমে বাঁদিকে সোজা হেঁটে গেলে 800 মিটার, খুব বেশি হলে 5 থেকে 10 মিনিট সময় লাগবে হেঁটে। আমি মনে হয় হেঁটে যাওয়াই বেটার হবে। চলো, আমি যখন হাঁটছি তোমরা হাঁটো। তাহলে অবশেষে আমরা এয়ারক্রাফট মিউজিয়ামের সামনে চলে এসেছি। আগে টিকিট কাটতে হবে। টিকিটের দাম মাত্র 30 টাকা। স্কুল স্টুডেন্টের জন্য তা ফ্রি, কিন্তু তাদের স্কুলের আইডি দেখাতে হবে। সোমবার বন্ধ থাকে, উইকডেতে 2:30 থেকে 8:30 পর্যন্ত খোলা থাকে এবং উইকেন্ড এবং ছুটি দিনের সময় 12টা থেকে 8:30টার সময় খোলা থাকে। টিকিটটা কাটলাম, 30 টাকা করে টিকিট। চলে আসো, এন্ট্রি গেট। তুমি দেখতে পাচ্ছ এটা 29 ইয়ার্স, 1988 টু 2017। মোট 29 বছর ধরে আমাদের ভারতীয় নৌ সেনাবাহিনীতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং 2017-তে এটা ডিকমিশন হয়। চাকাগুলো দেখেছো? আমার হাইটের চাকা। জাস্ট এবারে পাখা দেখাবো, ব্লেড, প্রোপেলারটা দেখো জাস্ট। এই প্রথম কোনো এয়ারক্রাফটে উঠছে, যত আর্টিফিশিয়াল হোক, বাট এক সময় এটা আমাদের ইন্ডিয়ান নেভিতে খুব হেল্পফুল করেছে। ইভেন 3টে যুদ্ধও লড়েছে। সো ঢুকছে, প্রথম পদার্পণ করলাম। সঙ্গে আছে বরুণ মজুমদার, যিনি এয়ারক্রাফটের ইঞ্জিনিয়ার ছিল। ইভেন 3খানা যুদ্ধ হয়েছে, কার্গিল, ক্যাকটাস আর পরাক্রম যুদ্ধে তিনি স্বয়ং প্রেজেন্ট ছিলেন এর মধ্যে। আর ওনার মুখে আমরা শুনবো এবারে। জাহাজটা বানিয়েছে রাশিয়া বানানোর পরে 1988 সালে ইন্ডিয়ান নেভিকে দিয়েছে। ইন্ডিয়ান নেভি এটাকে 29 বছর ব্যবহার করার পরে 2017-তে এটা ডিকমিশন হয়ে গেছে। ডিকমিশনে প্রেজেন্টলি এটা একটা মিউজিয়ামে পরিণত হয়ে দর্শকের সামনে হাজির করানো হয়েছে। ঠিক আছে, এটা কার্গিল, ক্যাকটাস এবং পরাক্রম তিনও লড়াইয়ে করেছে, অ্যাটেন্ড করেছে এবং অন কমপ্লিশন অফ 29 ইয়ার্স অফ সার্ভিস ও এখানে এসে মিউজিয়াম হিসাবে দাঁড়িয়ে আছে। এটা একটা লং রেঞ্জ অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ার এয়ারক্রাফট। এর ফিউল ক্যাপাসিটি 87 টন। ওকে। আর কন্টিনিউ এটা 16 আওয়ার্স 45 মিনিটস ফ্লাইং করতে পারে সি লেভেলে। ঠিক আছে, আর
ইউ ক্যান স্পিক ইন ইংলিশ, নো প্রবলেম। এটা মানে সমুদ্রের মধ্যে সাবমেরিনকে খোঁজাই এর মেইন লক্ষ্য, খোঁজা প্লাস এদেরকে মারা, ডিস্ট্রয় করাই এদের লক্ষ্য। দিস এয়ারক্রাফট ইজ ম্যানিং বাই 10 in number crews. Out of 10, 9 members are inside the cockpit and another one is flight gunner located rear fuselage of aircraft. তো এই ফ্লাইট গানার এয়ারক্রাফটের পেছন দিক দিয়ে যদি কোনো শত্রু অ্যাটাক করতে থাকে সেই সময় এই ফ্লাইট গানার তার কাছে যে ব্যারেল গান আছে যার ক্যাপাসিটি 1 মিনিটে 1200, দুটো ব্যারেলের ক্যাপাসিটি 1 মিনিটে 1200 বুলেট, তার দ্বারা ফ্লাইট গানার নিজেকে প্লাস এয়ারক্রাফটকে সেভ করার দায়িত্ব ফ্রম রিয়ার সাইড অফ দ্য এয়ারক্রাফট, ওকে, ইফ ইট ইজ এনিমি এয়ারক্রাফট। এটার মাদার বেস হলো আইএনএস রাজালি, আরাকোনাম, তামিলনাড়ু। অ্যান্ড এর সাব ইউনিট হচ্ছে আইএনএস হানসা, গোয়া। ঠিক আছে, গোয়াতেও গোয়া, ইন হানসা গোয়া, এনওআইজি গোয়া, অ্যান্ড ফাইনালি বিএসএফ রাজালি অলসো। ঠিক আছে, বিএসএফ মিনস বেস সাপোর্ট ফ্যাসিলিটি। ঠিক আছে, আর কি এখানে কবে এসছে এটা? এখানে এটা এসছে 2019-এ। আর ইনাগুরেট কবে হয়েছে? 8 জুন 2022। This aircraft capacity, fuel capacity is 87 ton and it is divided into 5 equal groups. Total wing, both sides, total wing is packed up by fuel tank only. Other than that, one belly tank and one, 2 in number belly tanks are there, tank number 5 and 6 located in the belly of the aircraft. Other than that, both side wing is fully packed up by fuel tank only. For engine fuel system or for aircraft fuel system, whatever it is, flight engineer is the final authority to decide for further consumption of all the fuel located in aircraft, whether it is 87 ton, 70 ton or whatever it is. Flight engineer, he is the main authority, because it will be consumed by 4 engines only, so that total aircraft fuel system is divided. How many engines are there? 4 engines are there. 4 engines. Total aircraft fuel system is divided into 2 parts, that is, one is aircraft fuel system, another is engine fuel system, and fuel is ATFK50, aviation turbine fuel kerosene. Not gasoline? Not gasoline. Aviation turbine fuel kerosene. তাহলে তোমরা সব জানতে পারলে অ্যাবাউট দিস এয়ারক্রাফট। এই মিউজিয়ামে শুধু এই এয়ারক্রাফট ছাড়াও পাশে একটা চিলড্রেন্স পার্ক আছে, শুধুমাত্র চিলড্রেন পার্ক। ঠিক আছে, যারা ফ্যামিলি নিয়ে আসে তার জন্য পুরো পারফেক্ট। এছাড়া ওইখানে গিয়ে আমাদের মতো যারা অ্যাডাল্ট বা যারা বড় আমাদের থেকে, তারা গিয়ে ওখানে ছবি তুলতে পারবে, কোনো সমস্যা নেই। তাহলে সেখানে দেখাবো একবার, চলো দেখে নিই। এটা হলো ককপিট। ভাবতে পারছো এই এয়ারক্রাফটের 3খানা যুদ্ধে কিন্তু পার্টিসিপেট করেছে। এই যে পিছনে দেখতে পাচ্ছ, এখানে টায়ার আছে, সব টায়ারে উঠতে পারবে। পিছনে রোপওয়ে আছে, রোপের উপর তোমরা লাফালাফি বা যা করে তোমরা করতে পারবে, কোনো সমস্যা নেই। আর সামনে আরও বাচ্চাদের পার্ক আছে, দেখো দেখাচ্ছি। এই পার্কে এখানে যাচ্ছি, চলো। এইসব জায়গায় আমাদের অ্যালাউ নেই। এখানে একটা মিনি এয়ারক্রাফট আছে, সেখানে বাচ্চারা উঠছে। এখানে একটা পুচকে দেখতে পাচ্ছ, এখানে একটু হাই বলে দাও। তাহলে এই ভিডিওটিতে তোমরা প্রত্যেকটা বিষয় জানতে পারলে অ্যাবাউট দিস এয়ারক্রাফট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা জানো কি করবে, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে অবশ্যই। আর আবার দেখা হবে অন্য এক ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, টাটা।